দেখতে পাচ্ছ আমরা কুম্ভ মেলায় যাচ্ছি, বাথরুমে বসে। এই যে আমার আর একটা পার্টনার, এইটা হচ্ছে আমার বুনু, এইটা হচ্ছে আমাদের, এটা কি চেয়ার, এটা আমার চেয়ার, আর আমি চেয়ারে বসে যাচ্ছি কুম্ভ মেলা দেখতে। যাই হোক, এইটুকু তো স্ট্রাগল করতে হয় কুম্ভ মেলা যাওয়ার জন্য, তাই না গাইস? বাই বাই। কুম্ভ মেলায় গিয়ে আরো ভিডিও বানাবো, দেখতে থাকো তোমরা, আমার সাথে থাকো। বাথরুমে এসির বাথরুম, যেমন তেমন বাথরুম না, ঠিক আছে? এখানে আবার এয়ার ফ্রেশনার দেওয়া আছে, তাই ভালো ভালো গন্ধ বেরোচ্ছে, তো ওরকম কোনো ব্যাপার না, বাথরুমটা পরিষ্কারই আছে। এখানে আবার আমার বান্ধবী ওই যে কাপড় ঝুলিয়ে রেখেছে, এই খুলিস না মনা, জানো না বাইরে কত ভিড়? এখানে 100, 150, 200, মানে এক একটা গেটে 400-500 জনের ভিড়। এই বাথরুমের সামনে 100-150, এই তো এর জন্য বন্ধ করে রাখছি। যাই হোক, এই যে ওপেন লেখা আছে, কিন্তু ওপেন করবো না। এটা হচ্ছে জেট স্প্রে, দেখতেই পাচ্ছ। আর এটা আমাদের চেয়ার, চেয়ারে বসে বসে হেগে জেট স্প্রে দিয়ে ছুটছে না। হ্যাঁ, যাই হোক, এখানকার ফ্লাশটাও কাজ করছে না, ফ্লাশ কোনো কাজের না। যাই হোক গাইস, এইটুকুই, পরবর্তী আপডেট দিচ্ছি। বাই বাই।